তো গাইস আজকে লাস্ট দিন পুরীতে। এখন সময় 6টা বাজে। এখন আমরা সব চান করে ফ্রেশ হয়ে রেডি হয়েছি। এখন হোটেল থেকে চেক আউট করার টাইম। এরপরে আমরা যাব উদয়গিরি, খণ্ডগিরি ও নন্দনকানন। চলো তোমাদেরকেও দেখাচ্ছি। আমরা হোটেল থেকে চেক আউট করে এই বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এই আমাদের গাড়ি চলছে পুরো সমুদ্রের প্যারালাল। তো এই যে দেখতে পাচ্ছ সমুদ্রের পাশ থেকে আমরা চলে যাচ্ছি। এই শেষ সমুদ্র দর্শন। এরপরে একটি হবে। জয় জগন্নাথ। তো আমরা এই পুরীর বাস স্ট্যান্ডে আমাদের ভলভো যেখানে দাঁড়িয়ে আছে সেই বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এখান থেকে ছোটো গাড়িতে করে আমরা যাবো বাস স্ট্যান্ডে। দেখতেই পাচ্ছ আমরা এখন পৌঁছে গেছি পুরীর বাস স্ট্যান্ডে। ওই যে সাদা বাসটা দাঁড়িয়ে আছে ওই বাসটাই আমাদের বাস। এবারে যাব বাসে, আবার সব বসবো, বসে এখান থেকে যাব ভুবনেশ্বরের মন্দিরে। তো চলো এখান থেকে তারপরে কি সাইট সিন হচ্ছে না হচ্ছে সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা পুরীর বাস স্ট্যান্ড থেকে সবে মাত্র বেরাচ্ছি। এখন বাড়ির জন্য রওনা দিচ্ছে। এই পুরীর বাস স্ট্যান্ড থেকে এখন বেরানো হচ্ছে। তো আমরা এই বাড়ির পথে চলেছি। জগন্নাথ দেব কৃপা করবেন যারা পরের বার আবার আসা যায়। জয় জগন্নাথ। সবাই মাংস করছে, কিন্তু এরা একদম নিরামিষ খেতে চাইছে না। এদের অন্য গাড়িতে তুলে দিতে হবে। এই যে আমাদের বাস, আমরা সবাই এখানে বসে আছি। এই যে আমাদের বাস চলছে। তো গাইস এইমাত্র আমরা আসলাম ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দিরে। এই সামনে আমাদের বাস পার্কিং করা রয়েছে। এখন যাব লিঙ্গরাজ মন্দিরটা দর্শন করব। এখানেই দাঁড়িয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, টিফিনের ব্যবস্থাটা এখানেই করে নেবো, টিফিন এখানেই সেরে নেবো। চলো মন্দিরে যদি আমি যাই, কিন্তু নট অ্যালাউ, যতটা পারবো তোমাদেরকে দেখাবো। তো এই আমরা এই চলেছি লিঙ্গরাজ মন্দিরে ভুবনেশ্বরের। এই যে দেখো সবাই আমরা দলবদ্ধ হয়ে যাচ্ছি। এই রাস্তার ওই পারেই মন্দির আছে। তো এই যে দেখতে পাচ্ছ লিঙ্গরাজ মন্দির দেখা যাচ্ছে। এই উড়িষ্যার বেশিরভাগ মন্দিরগুলোই জগন্নাথ মন্দিরের আদলের মতো বানানো। এখানে শ্রাবণ মাস চলছে বলে দেখতে পাচ্ছ ওই যে মেডিসিন ক্লিনিক আছে। যারা ভগবানের মাথায় জল ঢালতে আসে তাদের জন্য দেখো কত সুন্দর ব্যবস্থা করা রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ লিঙ্গরাজ মন্দির। এই যে মন্দিরের মেন গেট, এখান থেকে মন্দিরের প্রবেশ হয়। তো মন্দিরের ভিতরে ফোন ব্যাগ অ্যালাউ আছে, বাট ফোন অ্যালাউ নেই, জুতো অ্যালাউ তো হবেই না। এই যে মন্দিরটা দেখছো এটাকে ভুবনেশ্বরের লিঙ্গরাজ মন্দির বলা হয়। তো এই যে মন্দির বাইরের দৃশ্যগুলো এরকম আছে। তো এই যে দেখো মন্দিরের সংলগ্ন এরকম একটা পুকুর আছে। পুকুরটা বাঁধানো দারুণ সুন্দর। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমরা এসে গেছি উদয়গিরি খণ্ডগিরিতে। এই যে এই রাস্তা ধরে পুরো সোজা চলে যেতে হবে, তাহলেই পাওয়া যাবে উদয়গিরি খণ্ডগিরি। আর এই সাইডে ওই সাইডে গাড়ি আমাদের পার্কিং করা রয়েছে। তো এই জায়গাটা যে এরকম তোমরা দেখতে পাচ্ছ,
তো চলো আরও এগিয়ে যাই আর তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, এখানে সাইডে বসার ব্যবস্থা আছে। তো দেখতেই পাচ্ছ জায়গাটা কত সুন্দর। এই যে দেখো পাহাড় আছে, এই সাইডে পাহাড় পুরো জঙ্গলের মতো। তো দেখতেই পাচ্ছ এখানে হনুমানের কিন্তু উপদ্রব আছে একটু। এখানে আসতে গেলে খাবার টাবার হাতে নিয়ে। তো দেখতে পাচ্ছ কতটা সিঁড়ি এখানে, এই সিঁড়িগুলো দিয়ে সব উঠতে হবে। তো দেখতেই পাচ্ছ এটা কতটা উঁচুতে, আরও এখানে অনেক কিছু দেখার আছে। তো এই যে পাহাড়ের ওপর থেকে এই ভিউটা আসছে দেখো, আরও ওপরে আছে কিন্তু আমি এখনো উঠিনি, একটু উঠছি একটু পরে। ওই যে ওই সাইডের পাহাড়টাও দেখা যাচ্ছে, এখান থেকে পুরো ভুবনেশ্বর সিটিটা দেখা যাচ্ছে দেখুন। ওই সামনে ভুবনেশ্বরের এয়ারপোর্ট আছে কিন্তু ক্যামেরায় অতটা আসছে না। দেখুন শুধু শহরটা কত সুন্দর লাগছে। তো এই যে এখান থেকে এই ভিউ আসছে, এখানে দেখো অনেক লোক আছে, অনেক টুরিস্ট স্পটটা খুব ভালো, দারুণ সুন্দর জায়গা এটা। এই যে পাহাড়ের উপরে এই যে মন্দিরটা আছে, মন্দিরটা আমাদের সব কত ভাই ভাই আমাদের তো আমরা এই চলেছি নন্দনকানন চিড়িয়াখানার দিকে। তো যাওয়া আসার পথে দেখতে পাচ্ছ কত সুন্দর রাস্তা দেখা যাচ্ছে। ও গাইস দেখতে পাচ্ছ আমরা এই এখন নন্দনকাননে এসে পৌঁছেছি। সব এখানে বহু ট্যুরিস্টের বাস পার্কিং করা রয়েছে। এখান থেকে সবাই নন্দনকাননে যাবে আর এখানে রান্নাবান্নার ব্যবস্থা হচ্ছে, এখানে দুপুরের খাবারটা হবে। আমরা চলে এসেছি নন্দনকাননে, এটা আমাদের সাইট সিনের লাস্ট সাইট সিন এটা বলতে পারো। তো এই নন্দনকাননে বাস আমাদের পার্কিং করে দেওয়া হয়েছে পার্কিংয়ের ওখানে এখন দুপুরবেলার খাবার দাবার তৈরি হবে, তার মধ্যে আমরা এই নন্দনকাননের ভেতরটা একটু দেখে নেব। যদিও আমি যাব না নন্দনকাননে, কারণ আমার ঘোড়া আছে, তার উপরে এখন অনেকটাই হাঁটতে হবে, নাকি ব্যাটারির গাড়িটা ভিতরে চলছে না, ওই জন্য আমি আর যাব না। তাই তোমাদেরকে বাইরে থেকেই দেখালাম যে নন্দনকানন এই যে দেখে নাও তোমরা। এই সামনের দিকটা কিছুটা এরকম লাগে। তো গাইস আমরা নন্দনকানন চিড়িয়াখানা থেকে আর বাসে যাইনি, আমরা ঠিক করলাম যে আমরা ট্রেনে যাব। তাই নন্দনকাননের পাশাপাশি এই বরাং জংশনে চলে আসলাম। তো দেখো এখানে একটা মেল ট্রেন ঢুকছে। এই বরাং জংশনে আমাদের 5টা 15-তে ট্রেন আছে, ওই ট্রেন ধরে ভুবনেশ্বর যাব, তারপরে ভুবনেশ্বর থেকে হাওড়া-পুরী সুপারফাস্টের টিকিট আমাদের কাটা রয়েছে। তো চলো ট্রেনে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। ডবল ইঞ্জিন। তো গাইস দেখতে পাচ্ছ এখন আমরা পৌঁছে গেছি ভুবনেশ্বর স্টেশনে। এই এখন ভুবনেশ্বর স্টেশনে আমরা বসে আছি আমাদের হাওড়া-পুরী সুপারফাস্টের জন্য।
তো ট্রেনটা আসলে আমরা বাড়ি চলে যাবো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ ভুবনেশ্বর স্টেশন এই যে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ভুবনেশ্বর স্টেশনে এখন আমরা দাঁড়িয়ে আছি। এই কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রেন ঢুকবে, বোর্ডে সেটা দিয়ে দিয়েছে। গুড মর্নিং, আমরা এখন হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এবারে বাড়ি চলে যাব। ওপরে পাখাগুলো দেখো শুধু কত বড় বড়। তো গাইস এই আমরা হাওড়ায় পৌঁছালাম। এরপর আমাদের বাস ধরতে হবে, ধরে শিয়ালদায় যেতে হবে, তারপরে ওখান থেকে বারাসাত। তো এই দেখো এই হাওড়া স্টেশন আছে। তো চলো এখান থেকে বেরাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস দেখো এইমাত্র আমরা হাওড়া থেকে বেরোলাম, ওই যে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। এই যে আমাদের হাওড়া রেলওয়ে স্টেশন। বন্ধুরা এই দেখতে পাচ্ছ আমরা এই মাত্র হাওড়া স্টেশন থেকে বাসে করে আসলাম শিয়ালদাতে। আসার পরেই আমরা শিয়ালদা স্টেশনের দিকে রওনা দিচ্ছি। এখান থেকে আমরা বারাসাতে যাব। তো এই আমরা এই চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এবার এখান থেকে বারাসাত গেলেই আমাদের বাড়ি চলে যাওয়া হবে, অ্যান্ড ট্যুর এন্ড। এই বাড়ি অবধি চলে আসা হলো, আর 2 মিনিট হাঁটবো তাহলে এই বাড়ি চলে আসবে। তো এই বাড়ি চলে এসেছি, সব আগোছালো হয়ে আছে। এই ব্লগটাকে এই অবধি এন্ড করলাম।